নমস্কার বন্ধুরা, কার এনথুজিয়াস্টে আপনাকে স্বাগত জানাই। আমরা আজ 17 জুলাই গুয়াহাটি থেকে এনজেপি উদ্দেশ্যে আমরা বন্দে ভারত এক্সপ্রেসে আমরা জার্নি করতে চলেছি। আর এই ট্রেনটা এমনি ইনঅগ্রেট করা হয়েছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দ্বারা 29 মেতে। তো আজকে 17 জুলাইতে আমরা এই প্রথম চান্স পেলাম যে গুয়াহাটি থেকে এনজেপি যাওয়ার এই বন্দে ভারত ট্রেনে আমরা জার্নি করার। তো এই টোটাল যে রুটের ডিস্টেন্সটা হচ্ছে 409 কিলোমিটার। আর আমাদের যে ডিপার্চার টাইমটা হচ্ছে বিকেল 4:30 সময়। আর এমনি আমরা যে সিটটা আমাদের জন্য যে বুক করেছি ওটা হচ্ছে এসি চেয়ার কার। আর এতে অনেকগুলোই কোচ আছে, যেমন এসি চেয়ার কার আছে আর এক্সিকিউটিভ ক্লাস আছে। এক্সিকিউটিভ ক্লাসের সিটগুলো ঘোরানো যায় আর একটু স্পেস বেশি হয়, কিন্তু আমরা এসি চেয়ার কারে যে বুক করেছিলাম আমাদের কাছে লাগেজও অনেক বড় বড় ছিল, কিন্তু ওগুলো ধরে গেছিল, সেটা আমরা আগে ভিডিওতে দেখাবো। আর এই ট্রেনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম মডার্ন লাগে দেখতে, যে আমরা আগে ইউটিউব ভিডিওগুলোতে দেখতাম যে ইউরোপের ট্রেনগুলো বা জাপানিজ ট্রেনগুলো কত সুন্দর দেখতে। এই সেম এক্সপিরিয়েন্স আমরা এখন ভারতেও আমরা এটা এক্সপিরিয়েন্স করতে পারছি। ভালো প্রাউড ফিলও হচ্ছে। এন্ট্রেন্সে আপনি দেখতে পাবেন যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আর তার সাথে আপনার ওইদিকে পেছনে দেখতে পাচ্ছেন অটোমেটিক গেট ডোরস আছে, ওর পাশেই গেলে ওই গেটটা আপনি খুলে যায়। আর এখানে পেছনে দেখতে পাচ্ছেন অটোমেটিক গেট, একদম মেট্রোর মতনই সিস্টেম হবে। ট্রেন বেরোনোর টাইমেই সাথে সাথে আপনার গেট অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এবার আমরা ভেতরে প্রবেশ করছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে এই মনিটর রয়েছে, তারপরে স্ক্রিন রয়েছে। আর এই দেখতে পারেন এটা ট্রেনের বাইরে। আর এই ভেতরে দেখুন এই লাগেজগুলো চড়ানোর পর আমরা বুঝতেই পারছিলাম যে লাগেজ চড়ানো যাবে কি যাবে না, কিন্তু চড়ানোর পর দেখতেই পাচ্ছেন এত বড় বড় লাগেজ ধরেই যায়, আরামসে ধরে যায় একদম। স্টিল অনেকটা স্পেস আছে, তো আপনার লাগেজ নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, কারণ আপনি দেখতে পারেন কতটা স্পেস আছে। আর আমরা যে টিকিট বুক করেছিলাম আমরা উইন্ডো সিট পেয়েছিলাম। আর দেখতে পারেন যে কত সিটের স্পেসও রয়েছে, তো লেগ স্পেস নিয়ে কোনো সেরকম প্রবলেম হবে না। আর ওখানে যে দূরে যে স্ক্রিনগুলো লাগানো আছে ওতে আপনার ট্রেনের স্পিডও দেখায়। এবার আমরা ভেতরে বাথরুমে নিয়ে চলেছি। তো বাথরুম দেখতে পারেন একদম পরিষ্কার ঝকঝকে আছে, এই জেট স্প্রেও রয়েছে, তারপর হ্যান্ড ড্রায়ার রয়েছে, বেসিনের জলও সাফিসিয়েন্টলি রয়েছে। আর একদম দেখতে পাচ্ছি নিট অ্যান্ড ক্লিন রয়েছে, কোনো সমস্যা নেই এখানে। আর আমরা এখান দিয়ে অন্যান্য কোচেও যেতে পারি। তো এই পুরো ট্রেনটাতে আপনারা এই কোচ থেকে ওই কোচে যেতে পারেন। তো সোজা আমরা চলে গেছিলাম এটা ড্রাইভার্স কেবিনের দিকে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার্স কেবিন থেকে বাইরের ভিউ। আর এখানে আপনার দুটো ইউএসবি পোর্ট মিলে যাবে ফোন চার্জ করার জন্য, আর দুটো 3 পিন প্লাগও মিলে যাবে, যেগুলো 110 ভোল্টের। তো আমরা একদম শার্প 4:30 সময় ট্রেনটা ডিপার্চার হয়েছে
কোনো এখানে লেট হয়নি। তো ওটা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমরা এখন বেরোচ্ছি স্টেশন থেকে। আর এখন আমরা ব্রহ্মপুত্র রিভারের ওপর দিয়ে সরাইঘাট ব্রিজ থেকে দিয়ে আমরা পার হচ্ছি। তো আমরা এবার স্টেশনের স্টপেজ গুলো আমরা শুনে নিই। তো এর দ্বারাই হচ্ছে গুয়াহাটি থেকে বেরিয়ে কামাখ্যা জাংশন, নিউ বঙ্গাইগাঁও জাংশন, কোকরাঝাড়, নিউ আলিপুরদুয়ার, নিউ কোচবিহার অ্যান্ড দেন ফাইনাল ডেস্টিনেশন নিউ জলপাইগুড়ি জাংশন, যেটা রাত 10টার সময় পৌঁছানোর হচ্ছে অফিসিয়াল টাইম। তারপর আমরা শুনতেই পেলেন যে এরম ভাবে ট্রেনের মধ্যে অ্যানাউন্সমেন্টও হতে থাকে, আর কোনো নেক্সট স্টপেজ এলেও তখনও স্টেশনের নামটাও বলে দেয়। আর আমাদের এই পুরো জার্নিতে ম্যাক্সিমাম স্পিড যেটা দেখিয়েছে স্ক্রিনে ওটা হচ্ছে 110 কিলোমিটার/আওয়ার। তো এটা হচ্ছে স্পিড, ভালোই স্পিড আছে এই লাইনের সেকশনের হিসাবসে। এবার আমরা এর যে ফেয়ারের কথা লেগেছে 1300 টাকা মাথা পিছু। তো এটা প্রাইস একদম ঠিক আছে। আর আমরা বাইরে সিনারি দেখতে পাচ্ছেন, একদম আমরা উপভোগ করতে চলছি, ভালো হবে সিনারিটা। আর আমাদের মোটামুটি 5:30টার দিকে এই স্ন্যাক্স দিয়ে গেছে, এই চিড়ে ভাজা, জুস, চা এগুলো দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা আইটেমগুলো। আর আপনারা উপরে দেখতে পাচ্ছেন এই রিডিং ল্যাম্প দেওয়া আছে, এটা ট্যাপ করে আপনারা চালু বন্ধ করতে পারেন। তারপর আমাদের রাত্রে ডিনার দিয়ে গেছে, এই আপনার দিয়েছে ভাত, ডাল। তো আমরা নন ভেজ সিলেক্ট করেছিলাম টিকিট বুক করার সময়। তো মাংস দিয়েছে 2 পিস, ভালো ছিল একদম। আর পরোটা দিয়েছে, তারপর আপনার আইসক্রিম দিয়েছে। তো আপনার বেশ আইটেমস ভালো ছিল, টেস্টও একদম ভালোই ছিল। আর ট্রেনটা মোটামুটি 10:11 দিকে এনজেপি স্টেশনে ঢুকিয়ে দিয়েছিল। তো এটা 11 মিনিট ডিলে,
তো ঠিকই আছে, আপনার টাইম এটা সেরকম ডিলে না। তো আমরা এখানে একটা রিটায়ারিং রুম বুক করেছিলাম, একদম এই প্ল্যাটফর্ম থেকে নেমেই ছিল, এই প্ল্যাটফর্মের দিকেই ছিল। তো কারণ আমাদের সকালবেলা হাওড়া যাওয়ার আছে শতাব্দী এক্সপ্রেস ধরে, তো একটা রাতের জন্য একটা রিটায়ারিং রুম আমরা বুক করেছিলাম, ওই রুমটা আমরা দেখাবো। আর এই আপনারা ট্রেনের ফ্রন্টটা দেখতে পারেন, হেভি মডার্ন দেখতে লাগছে রাত্রে। বন্দে ভারত থেকে নেমে এই যে সিঁড়ি, এখানে হচ্ছে রিটায়ারিং রুম। ওয়েটিং রুম এখানে ঢুকলাম। आप कौन बोला है? আর আপনারা এই রুমটা দেখতে পারেন, এটা ডরমিটারি রুম, আর সবার রুমের জন্য আলাদা ক্যাবিন করা। এটা উপরে পাখা রয়েছে আর পুরো সেন্ট্রালাইজ এসি। তো আপনারা দেখতে পাচ্ছেন, মানে আমাদের এতে ঘুমও ভালো হয়েছিল, আর একদম রুমটা একদম পরিষ্কার ছিল, বেডশিটও পরিষ্কার ছিল, আপনার বালিশগুলো পরিষ্কার ছিল, কোনো প্রবলেম হয়নি। আর এখানে আপনার ওয়েস্টার্ন টয়লেটও আছে আর ইন্ডিয়ান টয়লেটও আছে, যেটা পারেন আপনারা ইউজ করতে পারেন, দুটোই পরিষ্কার আছে। তো আজকের ভিডিও আমাদের এখানেই শেষ। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা এই রিলেটেড মানে ট্রিপ রিলেটেড আরও ভিডিও এই চ্যানেলে ছাড়তে থাকি।